আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্রমণ করব বাংলাদেশের স্বপ্নের মেট্রো রেল এবং এটার সুবিধা অসুবিধাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা আগারগাঁও থেকে মেট্রো রেলে উঠব। এই জন্য আমরা প্রথমে আগারগাঁও আসলাম। এসে দেখি বিশাল লম্বা লাইন। 8টা বাজার 20 মিনিট আগে থেকে যাত্রীরা ভিতরে প্রবেশ করছে, তবে একসাথে খুব বেশি যাত্রী ভিতরে প্রবেশ করতে পারছে না। আমরা ভিতরে প্রবেশ করার জন্য দীর্ঘ 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। অবশেষে ভিতরে প্রবেশ করলাম। এখানে লিফটের সুব্যবস্থাও আছে, তবে উপরে ওঠার জন্য এখনো পর্যন্ত লিফট চালু হয় নাই। আমরা এখন টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে যাচ্ছি। বাহিরের কোনো খাবার মেট্রো রেলের ভিতরে প্রবেশ করানো যাবে না। এটা খুবই ভালো একটা পদক্ষেপ। এবং প্রথম চেঞ্জটা আমি এখানেই দেখতে পেলাম। টিকিটের জন্য কিন্তু আলাদা মেশিন ছিল, হালকা পাতলা 3টা মেশিনেই প্রবলেম দেখা দিচ্ছিল। তবে হ্যাঁ, টাকা যদি ছিঁড়া থাকে, ভাঁজ পড়া থাকে, তাহলে টাকাটা মেশিন গ্রহণ করে না। আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত টিকিটের মূল্য জনপ্রতি 60 টাকা করে। তবে হ্যাঁ, আপনারা যদি ভাঙতি টাকা নিয়ে যেতে পারেন আপনাদের জন্য বেটার। যেহেতু আমরা 2 জন ছিলাম, আমরা 2টা টিকিট কেটেছি। টিকিট বলতে আমরা যেটা বুঝাই বাসের টিকিটের মতো, এটা সেটা নয়, এটা কার্ড সিস্টেমের। এখন আমি এটার সাহায্যে ভিতরে প্রবেশ করব। আমরা দোতলায় প্রবেশ করেছি। ট্রেনে ওঠার জন্য এখানে লিফটও খোলা আছে, চলন্ত সিঁড়িও চালু আছে। এটা দিয়ে আমরা 3 তলায় যাব। 3 তলায় এসে ট্রেনের জন্য অপেক্ষা করছি, কখন আসবে স্বপ্নের সেই ট্রেন। এটা খুব প্রশংসনীয় যে সবাই রুলস মেনেই চলছে। এখানে কোনো উশৃঙ্খলা নেই, কিছু নেই। মনে হচ্ছে যেন বাহিরের কান্ট্রিতে এসেছি। সবকিছু মিলিয়ে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। যারা এতদিন মেট্রো রেল দূর থেকে দেখেছেন বা নিউজে দেখেছেন, তারা আসলে কাছাকাছি এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। তো চলুন এবার ট্রেনের ভিতরটা দেখা যাক। আমরা আগারগাঁও থেকে উত্তরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সিরিয়ালে দাঁড়িয়ে থেকে ভেবেছিলাম ট্রেনের ভিতরে হয়তো জায়গাই পাবো না। ভিতরে প্রবেশ করে দেখলাম মেট্রো রেলের ভিতরটা খুবই সুন্দর আর পরিষ্কার। চোখের পলকেই 10 মিনিট শেষ হয়ে গেল। আমরা 10 মিনিটের মধ্যেই আগারগাঁও থেকে উত্তরা এসে পৌঁছলাম।
আমি আপনাদেরকে উত্তরা মেট্রো রেল স্টেশনটা ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করি মেট্রো রেলের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।